আসসালামু আলাইকুম। সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। দেখতে দেখতে নতুন একটি বছর শুরু হয়ে গেল। আর যেহেতু 2023 সালের প্রথম সকাল, তাই আপনাদের সাথে আজকে মোটরসাইকেলের মেনটেনেন্স কিভাবে কমানো যায় এই সংক্রান্ত 5টি টিপস শেয়ার করব। আপনি যদি এই টিপসগুলো মেনে চলেন, তাহলে আপনি নতুন বছরে দেখবেন আপনার বাইকের মেনটেনেন্স অনেকটাই কমে গেছে। ভিডিও শুরু করার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন অধিকাংশই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না। অনুগ্রহ করে যারা নতুন ভিডিও দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন। নতুন বছরে নিজের প্রিয় বাইকটাকে ঢেকে রাখার অভ্যাস করুন, কারণ আপনি যদি বাইক ঢেকে রাখেন সেক্ষেত্রে বাইকের ধুলাবালি কম পড়বে এবং বাইকের ক্ষতি কম হবে। আর যখন বাইকের ক্ষতি কম হবে তখন বাইকের মেনটেনেন্স খরচ এমনিতেই কমে আসবে। দ্বিতীয় এবং গুরুত্বপূর্ণ যে কাজটা করবেন সেটা হচ্ছে সকালবেলা বাইকটা যখন স্টার্ট দিবেন, বাইকটা স্টার্ট করার পর বাইকটা হিট হওয়ার জন্য কিছুক্ষণ সময় দিন। এতে করে আপনি সারাদিন বাইক থেকে বেশ ভালো একটা পারফরমেন্স পাবেন। তো আপনি যদি বাইকের মেনটেনেন্স খরচ কমাতে চান সেক্ষেত্রে নিজের বাইকের প্রতি যত্নবান হন। আমাদের মধ্যে অনেকেই আছে যারা পাশ দিয়ে কোনো বাইক ওভারটেক করে গেলে তাকে ওভারটেক করার জন্য গাড়ি খাড়া টান দিয়ে থাকে। সো এই কাজটি করবেন না। বাইক যতটা সম্ভব রিল্যাক্স মুডে ঠান্ডা মাথায় চালানোর চেষ্টা করুন, কারণ আপনি যদি বাইকের উপরে অহেতুক প্রেশার না দেন সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিনটি দীর্ঘদিন ভালো থাকবে। বর্তমানে বাজারে তেলের দামের যে অবস্থা, আপনি যদি আপনার বাইক থেকে ভালো মাইলেজ পান, আপনার যদি ফুয়েল সাশ্রয় হয়, সেক্ষেত্রেও কিন্তু আপনার বাইকের মেনটেনেন্স খরচ অনেক কমে যাবে। তাই বাইকের ফুয়েল সাশ্রয় করার চেষ্টা করুন। আর কিভাবে বাইক চালালে বাইকের ফুয়েল সাশ্রয় হয় এই সম্পর্কে আমার চ্যানেলে একটা ভিডিও আছে, আমি ভিডিওর লিঙ্কটি আপনাদের দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনারা ওই ভিডিওটি দেখে নিতে পারেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নতুন বছরে মেনটেন করুন, সেটা হচ্ছে এক হাতে বাইক রাইড করার চেষ্টা করুন। কারণ আপনার বাইকটার প্রতি আপনার যতটা মায়া থাকবে, আপনার নিজের আপন ছোট ভাইয়েরও আপনার নিজের বাইকটার উপরে অতটা মায়া থাকবে না। সো আপনি যদি এক হাতে বাইক চালান, মানে নিজে একা অন্য কাউকে বাইকের চাবি না দেন, সেক্ষেত্রে আপনি দেখবেন আপনার বাইকের অনেক মেনটেনেন্স খরচ কমে গেছে আর আপনার বাইকটা ভালো থাকছে বছরের পর বছর। তাই নতুন বছরে এই জিনিসটি অবশ্যই মেনে চলুন। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা মনে করে থাকেন আমার বাইক তো ঠিকই আছে, তাহলে বাইক আবার সার্ভিসিং করতে কেন দিব। সো এই ভুলটা নতুন বছরে কখনোই করবেন না। বাইকের যখন সার্ভিসিং প্রয়োজন, একটা নির্দিষ্ট সময় পর পর গিয়ে প্রতিটা বাইকেরই সার্ভিসিং প্রয়োজন হয়। খালি চোখে দেখলে হয়তো আপনার মনে হতে পারে যে আপনার বাইকে কোনো সমস্যা নেই, কিন্তু বাইক যখন আপনি সার্ভিসে নিয়ে যাবেন তখন দেখবেন ছোটোখাটো অনেকগুলো সমস্যায় আপনার বের হতে পারে। আর যখন বাইকের ছোট সমস্যাগুলো বের হবে, চেষ্টা করুন সেই সমস্যাগুলোর সাথে সাথে সলভ করে ফেলা। এতে করে যে জিনিসটি হবে, নতুন বছরে আপনার বাইকের পিছে আপনার বড় কোনো বাজেট রাখতে হবে না। কারণ আপনি যদি সাথেরটা সাথেই ঠিক করে ফেলেন তাহলে বড় কোনো ক্ষতি হওয়ার বাইকের সম্ভাবনা থাকে না। তো নতুন বছরের শুরুর দিনে আপনাদের সাথে কিছু টিপস শেয়ার করার চেষ্টা করলাম। আশা করি এই বছরটাতে আমি ইউটিউবে রেগুলার হওয়ার চেষ্টা করব। আর ওই আগের কথা, যারা আমার ভিডিওটি দেখেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন। আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।